ভিক্ষা হইল কাতর, বসিয়া বৃক্ষের তলে কাঁধে হেঁটে মাথা কহিতে লাগিল, হায় পরম দেবতা, এত দুঃখ লিখেছিলে কপালে আমার, এমতো দুঃখিত নাই পৃথিবীতে আর। কান্দিতে কান্দিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়াদ্র বড় হইল সত্যপীর। দর্শন দিল সেই ব্রাহ্মণের আগে, ধরিয়া ফকির বেশ কহে অনুরাগে, কি লাগিয়া কান্দ কহ ব্রাহ্মণ তো নয়, দেখিয়া তোমার দুঃখ বড় দয়া হয়। দ্বিজ বলে, তোমায় কহিয়া কার্য কিবা, আপনার নহ তুমি মোরে কি করিবা। হাসিয়া বলেন পীর, শুনরে অজ্ঞান, আমি কি ফকির তুমি করিয়াছ জ্ঞান, যে হই পশ্চাৎ আমি দিব পরিচয়, কহ হে আপন কথা সত্য যেবা হয়। দ্বিজ বলে, মাগিয়া যাবৎ কাল খাই, আজি না পাইনু ভিক্ষা মিছা মিছা যাই। পীর বলে, আজি হইতে দুঃখ গেল দূর, অতুল সম্পদ হইল যাও নিজপুর। নিশ্চয় তোমারে কহি আমি সত্য পীর, কলিযুগে পৃথিবীতে হয়েছি জাহির। এইরূপ ভাবিয়া যে শিরনি দেয় মোড়ে, সেই কালে হইবে সম্পদ সত্তরে। দ্বিজ বলে, নিত্য পুঁজি শালগ্রাম শিলা, তথাপি না যায় দুঃখ বিধি যা লিখিলা। তথাপি ভরসা মাত্র আছে এক মনে, পরকালে নিস্তার করিবে নারায়ণে। তাহা ঘুচাইয়া কেন পীরে রে ভজিব, জবন আচার করি নরকে মজিব। হাসিয়া কহেন পীর, শুনরে অজ্ঞান, যে পীর সেই তো জানিও নারায়ণ। বেদ আর কোরআন বুঝিয়া দেখো এক, জগতে নাইক দুই শুনো পরতেক। বলিতে বলিতে সেই অখিলের নাথ, শঙ্খ চক্র গদা পদ্ম ধরে চারি হাত। গলায় কৌস্তব মণি শ্রীবৎ হৃদয়, পূর্ণবক্ষ সনাতন মহাতেজময়। সেই রূপ দেখি দ্বিজ পড়িল ধর বাণী, চিনিতে না পারি আমি তুমি কোন জন, সহজ ভিক্ষুক আমি দরিদ্র ব্রাহ্মণ। দেখিতে দেখিতে পূর্ণ হইল ফকির, পূর্বের যে মতো রূপ হইল জাহির। সেই রূপ ভাবনা বড় উৎকট দায়, এই রূপে কলিতে তৎকালে তারে পায়। দ্বিজ বলে, যত কিছু তুমি যে সকল, সার্থক জীবন মোর নয়ন সফল। কি রূপ শ্রীনি দিব পূজার প্রকার, কহ কহ মহাপ্রভু শুনি একবার। বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে, গম কিংবা ধান নদীর আটা সয়া সেরে, সয়া ছড়া কলা করিবে আয়োজন, সওয়া গুবাক আর পান সয়াপন, সয়াসের চিনি আর সয়াসের ক্ষীর, যাহাতে সন্তুষ্ট হই আমি সত্য পীর। চিনি আর ক্ষীর দিতে যাহার নাই শক্তি, দুগ্ধ আর গুড় দিয়া করিবে ভক্তি। সর্বদ্রব্য জড়ো করে মধ্যেতে রাখিয়ে, বসিবে ভক্ত লোক চৌদিক বেরিয়ে। গুণ কথা আমার শুনিবে এক মনে, সাঙ্গ হইলে মুজরা করিবে জনে জনে। সত্যপীঠ বলিয়া কপালে দিবে হাত, ইতে হেলা করিলে অশেষ উৎপাত। সত্যনারায়ণ বলি বার বার বার, করজোর করিয়া করিবে নমস্কার। প্রসাদ লইবে তবে যতজন তথা, বিরচিল শঙ্কর আচার্যের এই কথা। এদেখ বলিয়া পীর হইল অন্তর্ধান, ঘরেতে চলিয়া গেল পীর ভাগ্যবান। ব্রাহ্মণীকে সমাচার সকলই কহিল, দুই প্রভাতে ভ্রমিয়া কত ঘর, পাইল অনেক দ্রব্য অপরূপ যত। শিরিনি করিল দ্বিজ সে মতো প্রকারে, অপূর্ব সকল দ্রব্য লইয়া সত্তরে। শিরিনি করিল দ্বিজ সে মতো প্রকারে, অপূর্ব সকল দ্রব্য লইয়া সত্তরে। প্রসাদ লইল তবে কিছু কিছু সবে, অতুল সম্পদ হইল পূজা অনুভবে। দাস দাসী গো মহিষ কত ঘোড়া হাতি, ধন ধান্য জয়া পুত্র আদি নানা জাতি। পূজার প্রচার কইল ব্রাহ্মণ প্রথমে, তারপর আর যত বলি ক্রমে ক্রমে। কাষ্ঠ কাটিবারে যায় কাঠুরে সকল, ব্রাহ্মণের বাড়ি যায় খাইবারে জল। দেখিয়া বিস্মৃত বড় কাঠুরে সমাজ, রাতারাতি ব্রাহ্মণ হইল মহারাজ। পাইল কাহার ধন কিংবা কার বরে, ভক্তি করে জিজ্ঞাসিল ব্রাহ্মণ গোচরে। কি হতে এমন ধন করিলেন অতুল, আপন শক্তি কিংবা কোন জন মূল। হরি যে কাহার পুজো লয়ে উপহার, অবশ্য কহিবে মোরে সব সমাচার। কইতে লাগিল তবে শুদ্ধমতি ধীর, যেমন প্রকারে বর দিল সত্য পীর। সেই মতো দ্বিজ বর কহিল সমস্ত, শুনিয়া কাঠুরে সব হইল নিরস্ত। ভক্তি করিয়া কয়, শুনহ ঠাকুর, আমার সবা কার যদি দুঃখ যায় দূর, এমতো প্রকারে আমি শিরনি দিব ঘরে ঘরে। এদেখ বলি সরে গেল বনের ভিতরে, কাটিয়া কাটিয়া বেচিল কাষ্ঠ পাইল অনেক, জানিবে কাঠুরে পীর বড় পরতে। দিন দুই তিন মধ্যে দুঃখ গেল দূর, পীরের প্রতাপে হইল বিভব প্রচুর। সদানন্দ নামে সাধু লয়ে টাকা করি, কাষ্ঠ কিনিবারে যায় কাঠুরিয়ার বাড়ি। দেখিয়া বিস্ময় বড় হইল সাধুর, আগে গিয়া জিজ্ঞাসিল বচন মধুর। শুনিয়া বিনয় বাক্য কহে বিবরণ, সাধুর ভক্তি বড় বাড়িল তখন। সকল আছে মোর পুত্র আদি ধন, এক দুঃখ অনলেতে সদা পড়ে মন। কন্যা যদি একটি আমায় দেন তিনি, এমতো প্রকারে আমি করিব শ্রীনি। এতে বলিয়া গেল আপনার ঘর, এক কন্যা জন্ম নিল কত দিনান্তর। শুভক্ষণে দেখে সাধু কন্যার বদন, ফকির বৈষ্ণবে কত বিলাইল ধন। যথাকালে বিয়া দিল ভালো বর আনি, পাশরিল পূর্ব কথা করি আপার।
দক্ষিণ পাটনের রাজা নাম কালানিধি, সেই দেশে সদাগরে মিলাইল বিধি। রাজার সম্ভাসিতে গেল নানা উপহারে, শ্বশুর জামাতা 2 জন একেবারে, শিরোপা পাইয়া রহে চাপিয়াছে তরি, প্রমাদ ঘটান পীর অতিকোপ করি। সেই তো রাজার দ্রব্য ভাণ্ডারে যতেক, মুকুতা প্রবল স্বর্ণ বর্ণিব কতেক, পীরের আদেশে যত চালাগণ আসি, প্রবেশিয়া রাজপুরী ঘরতে এগনিসি। যতেক রাজার দ্রব্য বাহিয়া বাহিয়া, রাখিল সাধুর নয় সমস্ত পুরিয়া। প্রভাতে উঠিয়া শূন্য দেখি ভাণ্ডার, কোটাল বিরল বড় লাগে চমৎকার। চৌদিক বেড়ায় চোর চাহিয়া নগর, ঘাটে উত্তরিল গিয়া যত সদাগর। নৌকায় দেখিল দ্রব্য সেই তো সকল, সাধুরে বান্ধিল দিয়া লোহার শিকল। ডাকু দাগা বাজ বেটা মিছা সদাগর, এতেক বলিল এ গেল রাজার গোচর। সাধু কহে মোরা কেহ কিছুই না জানি, কার দ্রব্য কে বা লয়ে রাখিল তরণী। পুণ্যবান রাজা শুনো মোর নিবেদন, পরীক্ষা করুন আমি যদি হই চোর। রাজা বলে ডাকু চোর বড় দাগাবাজ, কদাচনা শুনি যে সাধুর হেন কাজ। হাতে না হাতে ধরিয়াছি তবু শুনো কথা, মশানেতে দেহ বলি কাটিয়া লয়ে মাথা। সত্যপীঠ ঠাকুর যে দিলেন বিরোধ, পাত্র বলে বন্দি রাখো না করো বধ। শ্বশুর জামাতা লয়ে রাখো কারাগারে, নৌকার যত এক দ্রব্য আনিহ ভাণ্ডারে। কি কহিব সাধুর আর দুঃখের সীমা নাই, কারাগারে বন্দি থাকে শ্বশুর জামাই। শঙ্কর আচার্য ইহা করিল রচন, এমতো জানিও ভাই ব্যাসের বচন। হইল অনেক কাল অন্ন নাহি জোটে, দুঃখ রূপে অন্ন লেতে সদা মন পড়ে। হেথায় রমণী আর তার সুতা, পতির বিলম্ব দেখি মহা দুঃখ জুতা। সেই তো সাধুর কন্যা দ্বিজের বাড়িতে, দৈবযজ্ঞে একদিন গেল বেড়াইতে। শিরিনি করিতে তথা দেখিয়া জিজ্ঞাসে, কাহার করহ পূজা কোন অভিলাষে। ব্রাহ্মণী কহিল তারে সকলে নিশ্চয়ই, সত্যপীঠ সে বিলে সকল কার্য হয়। সাধুর তনয়া বলে মোর এই কাম, পতি সহ পিতা মোর আসুন সধাম। এমতো প্রকারে আমি করিব শ্রীনি, ঈষাদ ইহার তুমি থাক ঠাকুরিনি। এতেক বলিয়া গেল আপনার ঘর, দয়ালু হইল পীর কৃপার সাগর। শ্বশুর জামাতা বন্দি যেথায় পাটনে, সেথায় রাজারে গিয়া কহেন স্বপনে। মাথায় বেষ্টিত কালা দিব্য দীপ্ত পাক, ছাগলেতে ছড়াছড়ি গুধরি পোশাক। হাতেতে জৈতুন মালা জপিতে জপিতে, 700 আউলের যোগান তার সাথে। পরিচয় দিল মোর নাম সত্যপীর, কলিযুগে পৃথিবীতে হয়েছি জাহির। ঘৃণা করিও না রাজা দেখিয়া এ বেশ, বিরিঞ্চি মাধবাবী সাক্ষাৎ মহেশ। আমার সেবক বটে সাধু সদানন্দ, নাহি করে ডাকাতি চুরি নাহি করে মন্দ। বান্দিয়া রাখিলে তারে লয়ে যত ধন, দুঃখ পায় তারা করে আমার স্মরণ। শ্বশুর জামাতা তারা যত দুঃখ পায়, কি কহিব সেল যেন ফেটে মোর গায়ে। নিশা পুহাইলে সেই সাধু দুহাকারে, খালাস করিয়া পূজা বস্ত্র অলঙ্কারে। 1 গুণ লইয়াছ 10 গুণ দিবে, তবে সে আমার ঠাঁই নিস্তার পাইবে। রাজ্যের সহিত নইলে বিনাশে নিশ্চয়, বুঝিয়া করহ কার্য যেবা মনে লয়। প্রভাতে চেতনা পেয়ে সেই মহারাজ, বাহির দিলেন বার লইয়া সমাজ। পাত্র মিত্র সব শুনে স্বপনের কথা, জানিল সকল গুণ সকল দেবতা। আদেশ পাইয়া তবে কোটাল সত্তরে, খালাস করিয়া আনে 2 সদাগরে। বস্ত্র অলঙ্কারে রাজা বহু মূল্য দিল, জোর হাত করি তবে বিনয় করিল। 10 গুণ ধন পেয়ে নায় দিল ভরা, যাইতে সাধুর দেশে বড় হইল তরা। বিবিধ বাজনা বাজে জয় কোলাহল, না জানে পীরের পাকে হইল কুশল। সত্যপীঠ ঠাকুর বুঝিতে তার মন, ফকিরের বেশে ঘাটে দিল দর্শন। অতএব শুনো লোক না করিও হেলা, কে বুঝিতে পারে সেই দেবতার খেলা। সমীর দৌভাগ্য যায় রমণী মণ্ডলে, সে হয় প্রাণের সমা। এ কথা শুনিতে যে বা পাস কথা পারে, মন দুঃখ অবিরাম তার লক্ষ্মী ছাড়ে। ওঝাই করে যারে কামরায় সাপে, সত্যপীর রুচিলে রাখিবে কার বাপে। মৃত বৎসা দোষ বুঝে আর কাক বন্দা, দূরজনের দুঃখ বাড়ে সত্যপীরের নিন্দা। সত্যপীর কিছু নয় যেই জন বলে, সমন শিকল তার লাগে পায়ে গলে। শিরিনি মানিয়া যেবা হয় 2 মনা, কদাপি না সিদ্ধ হয় তাহার কামনা। অতএব সত্যপীরকে করহ শরণ, শঙ্কর আচার্য ইহা করিলে রচন।